এই শামস, তোমাদের বাসায় কাঁচামরিচ হবে? তোমার আম্মু কই? তোমার আম্মুরে বলো কয়টা কাঁচামরিচ দিতে আমারে। জি জি আন্টি, দিচ্ছি আন্টি। আর তোমার মুখে না একদম গোটা পাঁচরা বিচি একেবারে দাগ দিয়া বইরা ঘামাসি হইয়া শেষ হয়ে গেছিল। এখন তো দেখি কিচ্ছু নাই। কি লাগাইছো মুখের মধ্যে? আন্টি আমি তো সারেন স্টোরের নিম পাউডারটা ইউজ করেছিলাম। আসলে আন্টি আজে বাজে কেমিক্যাল ইউজ করার চেয়ে হার্বাল প্রোডাক্ট ইউজ করা অনেক ভালো, স্কিনের জন্য সেফ। তা আন্টির জন্য একটা কিনা রাখো। আন্টি টাকা দিয়ে দিব, আমার তো টাকার অভাব নাই, তোমরা তো জানোই। জি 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 আন্টি। ও বাবা গো, এ ভদ্র মহিলাকে, ওনাকে তো চিনতে পারতেছি না। শামস, উনি কে? আন্টি উনি আমার নানু, আমাদের বাসায় বেড়াইতে আসছে। কেডা এটা? তোমার নানু? খালাম্মা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আগে বলবা না? তোমার আন্টির সাথে তো তোমার নানুর দেখাই হয় নাই। একটু বসি খালাম্মার সাথে। আইও বইও। হ্যাঁ, কেমন আছেন খালাম্মা? কবে আসছেন? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছেনি? খালু কই? ও, খালুর সাথে আবার কোনো ঝগড়াঝাটি কইরা আসেন নাই তো? দেখেন খালুর সাথে মনে হয় লাগালাগি কইরা আসছেন না মেয়ের বাসায়। ও মা, কি লিখে খালুর লাগে ঝগড়া হইব? আমি এসে এমনি বেড়াইতে। যাক, আপনি মন খারাপ করেন না খালাম্মা। এই পুরুষ লোকগুলা এরকমই হয় বুঝছেন, এরা জীবনে স্ত্রীর মন বুঝে না খালাম্মা। কি যে একটা অবস্থা, আমরা এত বছর সংসার করি। ও মা গো, কিটা কই বেডি? আসামস, তোমার আম্মু কই? তোমার আম্মুরে তো দেখতেছি না। আম্মু আজ চুপ কর মাইয়া। ওই যে পাশের বাড়ির আন্টি আসছে, আইফোন আলা আন্টি। বেডি রে কও যে আমি বাসায় নাই, আমি বাজারে গেছি, কিছু একটা কইয়া বিদায় কর। আন্টি আম্মু বলতেছে যে আম্মু বাসায় নাই। হ্যাঁ, কই লুকাইছে তোমার আম্মু আমারে দেখা? একটা গাধার বাচ্চা জন্ম দিছি আমি। ভাবি আমি আসতেছি একটু বাথরুমে আর কি, আপনি বাসেন, আইতেছি আমি। আমি আমার মাইয়ারে যদি আজকে না মারছি। হ্যাঁ বুঝছেন খালাম্মা, আপনার মেয়ে আমারে দেখলে খালি লুকায় যায়। কি যে করবো খালাম্মা। যাক, আপনি কষ্ট পেন না তো। ছেলের বাসায় যান নাই কেন? ছেলে জায়গা দেয় না? ও হ্যাঁ, ছেলের বাসায় তো ছেলের বউ মনে হয় বিরক্ত হয় না খালাম্মা আপনারা দেখলে? আপনারা মনে হয় ছেলের বউ সহ্য করতে পারে না। বাবুরে এটি কি তো কয়? যাক, সমস্যা নাই। এখন মেয়ের কাছে আসছেন, থাকেন, ঘুরেন, মজা করেন, ফুর্তি করেন। 2 দিন পরে দেখবেন মেয়েও লাথি দিয়া বাইর করে দিছে খালাম্মা। এগুলাই তো হইতাছে এখন। না রে বাবুরে, তুমি ভুল বুঝতাছো। আজকে যদি আপনার নিজের সয় সম্পত্তি থাকতো, নিজের ঘর বাড়ি থাকতো, থাকার জায়গা থাকতো, তাইলে কি খালাম্মা এরকম আপনার দুয়ারে দুয়ারে ঘুরতেই তো? ও মা গো, তুমি না জানি এত কথা কও কেমনে? হ্যাঁ হ্যাঁ, আমরা দেশে দিয়ে আমরা দুনিয়ার সয় সম্পত্তি থাকার জায়গা, আমরা রাজার হালে থাকি। হ্যাঁ, যাই এখনো একদিন দেখো তুমি। হ্যাঁ, আমরা কেমনে আলিশান ভাবে জীবনযাপন করি ওইখানে। হ্যাঁ, ও খালাম্মার সয় সম্পত্তি আছে, তাহলে তো খুবই ভালো কথা। খালাম্মার এত অঢেল সয় সম্পত্তি আছে, এটা তো অনেক খুশির খবর। ওই দিন পত্রিকাতে দেখলাম বুঝছো শামস। খালাম্মা শোনেন একটা কথা, পত্রিকাতে দেখি এরকম বুঝছেন অনেক সয় সম্পত্তি। এখন এই সয় সম্পত্তির জন্য বুঝছেন খালাম্মা ছেলে মেয়ে মিল্লা বাপ মারে মাইরা ফেলাইছে খালাম্মা। আমার তো কেরম ধর্মর করতেছে এই বেডির কথা শুনি না। হ্যাঁ, আর জড়িত ছিল এই যে এরকম নাতি নাতকুররা জড়িত ছিল খালাম্মা। আরে আন্টি, আপনি এগুলো কি বলতেছেন? আন্টি আপনি তো আমার নানুকে অসুস্থ বানায় ফেলবেন। ও মা গো, এই বেডি তো মাইনছেরে মাইরা লাইব, কথা দিয়ে মাইনছেরে মাইরা লাইব। এই বেডি তোর এই বেডির লগে থাকুস কেমনে? ও বাবা গো, খালাম্মা এরকম করেন কেন? আমি ভুল কি বললাম? বাবুরে, এই বেডিরে কাঁচামরিচ দিয়ে বিদায় কর এখন। আন্টি এই যে আপনার কাঁচামরিচ নেন। আর আন্টি আপনার তো অনেক দেরি হয়ে যাচ্ছে না আন্টি, আপনার বাসায় যেতে হবে না? ও বাবা গো, আমি তো ভুলেই গেছিলাম আমি যে কাঁচামরিচ নিতে আসছি। শামস, ভালো হয়েছে, দাও কাঁচামরিচটা দাও। তা খালাম্মা থাকেন, আমি আবার আসবো। হ্যাঁ।